মাইক্রো ওভেনে কাতলা ভাপা। আহা, অসাধারণ স্বাদের রেসিপি। আপনারা অবশ্যই বানান। আর এরকমই অন্যান্য সব রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আজ আমি বানিয়ে দেখাবো কিভাবে এই মাইক্রো ওভেনে কাতলা ভাপা বানানো যায় ভীষণ অল্প সময়ের মধ্যে এবং ভীষণ টেস্টি রেসিপি। আপনারা দেখুন আমি কিভাবে বানাচ্ছি। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আজ আমি আপনাদের কাছে ভীষণ হেলদি এবং টেস্টি একটা মাইক্রো ওভেন রেসিপি নিয়ে এলাম, মাইক্রো ওভেনে কাতলা ভাপা। আপনারা হয়তো অনেকেই জানেন না যে মাইক্রো ওভেনে রান্নার গুণাগুণ কতটা। মাইক্রো ওভেনে রান্না করতে গেলে কিন্তু খুব কম তেলে রান্না হয়ে যায়। আপনারা যেটা ওভেনে বা উনানে করলে সেই তেলে হয় না। তাই যারা ডায়েট করছেন তাদের জন্য ভীষণ উপকারী এই মাইক্রো ওভেন রান্না। এছাড়া আপনারা মাইক্রো ওভেনে রান্না করতে দিয়ে পাশাপাশি অন্য কাজও করতে পারেন। আর আমি কাতলা ভাপা বানানোর জন্য এখানে 4 পিস কাতলা মাছের চাকা নিয়েছি। এছাড়া মাইক্রো ওভেনে রান্না করার সময় আগুনের গরমটাও লাগে না আর সময়ও লাগে ভীষণ কম। আমি কাতলা ভাপা বানানোর জন্য এখানে 2 টেবিল চামচ সাদা সর্ষে নিয়েছি, 2 টেবিল চামচ পোস্ত নিয়েছি, 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো নিয়েছি, 2 টেবিল চামচ টক দই নিয়েছি, 2টো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি আর অর্ধেকটা পাতিলেবুর রস নিয়েছি। এছাড়া লাগছে প্রয়োজন মতো নুন আর সর্ষের তেল। প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়ে এর মধ্যে গোটা সর্ষে, সাদা সর্ষেটা দিয়ে দিলাম, 2 টেবিল চামচ পোস্ত দিয়ে দিলাম, 2 টেবিল চামচ টক দইটা দিয়ে দিলাম আর একটা কাঁচা লঙ্কা চেরা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে অল্প সামান্য জল দিয়ে আমি আগে ফাইন পেস্ট একটা বানিয়ে নিচ্ছি। দেখুন পেস্টটা একদম রেডি হয়ে গেছে, একদম মিহি করে বাটা হয়ে গেছে। এবার আমি একটা বোল নিয়েছি, এই বোলের মধ্যে যে পেস্টটা বানালাম সবটা দিয়ে দিলাম। আর একটু জল আমি দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর একটু সামান্য পরিমাণ জল আমার লাগবে, নাহলে মাছটা রান্না করার সময় নিচে লেগে যেতে পারে। এবার প্রয়োজন মতো নুনটা আমি দিয়ে দিচ্ছি। এবার মাছটা আস্তে আস্তে আমি দিয়ে মশলার সাথে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। পাতিলেবুর রসটা আমি দিয়ে দেবো। এবার পাতিলেবুর রস দিলে কি হবে, কিন্তু মাছের কোনো রকম আঁচটে গন্ধ থাকবে না। অবশ্যই আপনারা পাতিলেবুর রসটা ব্যবহার করবেন। মাছের রান্নাতে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে পাতিলেবুর। এবার উপর থেকে আমি সর্ষের তেল ছড়িয়ে দেব। সর্ষের তেলটা একটু বেশি নিচ্ছি, আমি 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। যেহেতু কোনো ভাজা করছি না বা ভাজার সময় কোনো তেলও লাগছে না, এটা ভাজা করতে লাগছে না, তাই উপরে তেলটা ছড়িয়ে দিলে এটা একটা সুন্দর একটা টেস্ট আসবে। ভালোভাবে ম্যারিনেট করা হয়ে গেল। এবার আমি কভারটা দিয়ে ঢেকে দিচ্ছি, দিয়ে মাইক্রো ওভেনে আমি সেট করে দেব। মাইক্রো ওভেনে দেওয়ার আগে আমি কয়েকটা কাঁচা লঙ্কা চেরা ছড়িয়ে দিচ্ছি। এবার আমি মাইক্রো ওভেনে দিয়ে দিচ্ছি। এবার আমি মাইক্রো ওভেনে হাই টেম্পারেচারে 4 মিনিটের জন্য দিয়ে দেব মাছটা।
4 মিনিটের জন্য আমি দিয়ে দিলাম। দেখুন 4 মিনিট হয়ে গেছে। এবার আমি একটু বার করে নিয়ে আসছি। দেখুন 4 মিনিট পর আমি বের করে এনেছি। এবার একটু চামচ দিয়ে উল্টিয়ে দেব। একদম কিন্তু গ্রেভি ঠিকঠাক আছে। আপনারা কিন্তু এই গ্রেভির পরিমাণটা ঠিক রাখবেন। জল যদি কম হয় তাহলে কিন্তু নিচে বসে যেতে পারে। যদি কোনো সময় কম মনে হয় একটু দিয়ে দিতে পারেন। আবার আমি ঢাকনাটা ঢেকে দিচ্ছি। আরেকবার আমি মাইক্রো ওভেনে দিয়ে দেব। আবার আমি মাইক্রো ওভেনে দিয়ে দিলাম। আবার আমি 4 মিনিটের জন্য দিয়ে দিলাম। এবার আমি আস্তে আস্তে বের করে নিয়ে আসছি। গরম গরম অসাধারণ স্বাদের কাতলা ভাপা কিন্তু একদম রেডি। দেখুন আমি খুললাম, কতটাই সুন্দর হয়েছে দেখুন। আমি একটু বেশিক্ষণ ধরেই রান্নাটা করেছি, যেহেতু পিসগুলো একটু মোটা মোটা আছে, তাই দেখুন গ্রেভিটাও কত সুন্দর হয়েছে। গরম ভাতের সাথে অসাধারণ কিন্তু লাগবে। আপনাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা বাড়িতে বানান। কেমন হলো লাইক বা কমেন্টসের মাধ্যমে আমাকে জানান, আর শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিন। আর এরকমই অন্যান্য রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আমি আসছি পরে আরও অনেক এরকমই অন্যান্য রেসিপি নিয়ে, সাথে থাকুন। নমস্কার।